জয় মহারাজের জয়। আমাদের রাজা হবু অন্নত সে কবু কাবু, আমাদের রাজা মহান বরতর গুণগান। আমাদের মহান হবু রাজার জয়। আমাদের রাজা মহান পরিতার গুণগান। তুমি কে হে, তোমার মতলব কি নাকি? আগে আমি পিতা ঠকাবার জন্য লোক খুঁজছি, আমি লোক ঠুকিয়ে খাই। কি তুমি জানো আমাদের রাজা কত মহান, আমাদের রাজা কত চালাক রাজা? তুমি লোক খুঁজে পাচ্ছ না, তা লোক খুঁজে কি আছে বাপু? তুমি আমাকেই ঠকিয়ে দেখাও, দেখি তোমার কত বুদ্ধি। তাই তো মহারাজা আপনি মহান। কিন্তু মহারাজ, আচ্ছা আমি লক্ষ্য দেখি না, তার যে সরঞ্জাম গুলো সেগুলো একটু বাড়িতে ভুলে এসছি মহারাজ। বেশ তো, তুমি সব নিয়ে এসো। আজকে মহারাজ দোহাই দোহাই আর হাঁটতে পারি না মহারাজ, কঠিন হাঁটু ব্যথা, আবার হেঁটে আমাকে বাড়ি যেতে হবে। আমি মরে যাব মহারাজ। আরে বোকা, আরে বোকা, হাঁটবি কেন? আমার ওই যে ঘোড়াটা দেখতে পাচ্ছিস না, ওই ঘোড়াটাই চলে চলে যা। দেরি করিস না। মহারাজ আপনি অমন করবেন না, আমি ওই ঘোড়ায় চলবো না মহারাজ, কারণ ওই ঘোড়ায় চললে আমার জান যাবে। যে দ্রুত হারে ঘোড়া ছুটে টকটক টকটক, না মহারাজ আমি মরি যাবো মহারাজ। ওকে জোর করে ঘোড়ার মধ্যে চাপিয়ে দিয়ে তো যাতো দেখি। মহারাজ পিতাকে জোর করে ঘোড়ায় চাপিয়ে দিয়ে চলে আসলাম। বাজি পিতারের রাজাকে ঠকানোর উদ্দেশ্য সফল হলো। সে সাত সরঞ্জাম সব সহ নাম করে আনতে গিয়ে সব ঘোড়া টোড়া সব সহ বাজারে বিক্রি করে মোটা টাকা পকেটে ভরে বাড়িতে আসলো। এবার দেখা যাক এদিকে রাজসভায় কি হচ্ছে। তাই তো মহারাজ, অনেকক্ষণ তো হলো আমাদের ঘোড়া নিয়ে যাওয়া আসা করতে, এতক্ষণ তো সময় লাগার কথা না। রাজা কোথায় যায়? হ্যাঁ, হারি
টিটা নিয়ে তারপরে আমি দেখছি ترجمة
দাদা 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 উঠো দাদা দাদা ও এই কে এই ও এটা ঠিক
তোর মনটাকে তুই সেটা মেরে ফেললি আকে মহারাজ এক মিনিট শোর করো এই তো আমাদের প্রতিদিনই ঘটনা মহারাজ প্রতিদিনই খালি মজা করতে করো ওই পাহাড় থেকে সমুদ্রের মধ্যে ফেলা হবে
মহারাজ দয়ার শরীর আমাদের মহারাজ মহান পরিধান গুণগান কীর্তন Ah!
দিন আপনার টাকা আছে এবার আমাকে দিন আমার আপনার কাগজে দিন আপনি সই করুন দিন দিন যা আছে আপনি বলে দিলেন আমি আমার এক কথার লোক ওই কথাটা আমি পাঠাতে পারি না বুঝলেন পরে ঝামেলা আমার একদম পছন্দ না দালান আবন আমি সুন্দর করে বেঁধে দিচ্ছি নড়াচড়া করবেন না স্বর্গের দূত অর্ধরাত্রে আসবে এসে আপনাকে নিয়ে যাবে আপনি কিন্তু কিচ্ছু বলবেন না আমি আপনার মুখটাও কিন্তু ঢাকিয়ে দেবো চুপচাপ থাকবেন একদম দু শব্দ করবেন না কিন্তু তাহলে সঙ্গে যাওয়া যাবে না এবার আমি আসি টাটা বাই বাই তিন দিন কেটে গেল এখন আমি একে সমুদ্রে ফেলবো বেটা কি করছে এখানে দাঁড়িয়ে চল বেটা চল তোকে সমুদ্রে ফেলে দে চল বেটা চল আমাদের রাজা হবু পরে নাকো সে কাবু আমাদের রাজা মহান করতার বাজি পিটার ভেবেছিল সে খুব চালাক এর থেকে তো চালাকের চালাক আমাদের রাজা বাজি পিটার পেয়েছে উচিত শিক্ষা আমাদের রাজা অবহার গুণগান তুমি কে হে তুমি কে হে মতলব খা নাকি মতলব খা কি তোমার আগে মহারাজ আমি পিতা জানেন আপনি আমার সমুদ্রে ফেলে দিলেন বড় উপকার করেছেন আহা আহা সমুদ্রের তলায় যে দেশ আছে সেই বড় চমৎকার দেশ সেখানে মানুষ অদ্ভুত সুন্দর মানুষ লোকেরা কি ভালো আর কি বলবো মহারাজ আসবার সময় মহারাজ ভোলে ভোলে শুধু হীরা মুক্তা মনে সোনা আরো কিছু দিয়েছে মহারাজ সেটা স্বর্গের রাজ্য মহারাজ আমিও স্বর্গে যাব মন্দির সব ব্যবস্থা করো আমরা